ওয়েলকাম টু অর্কিড বাংলাদেশ। আজকে আপনাদেরকে দেখাবো বর্ষাকালে অর্কিডের বিভিন্ন সমস্যা নিয়ে একটি পর্ব। প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের অর্কিডটি আছে এখানে। এই অর্কিডটি হচ্ছে একটি ক্যাটলিয়া হাইব্রিড। ফ্লাওয়ারটা দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে ফায়ার ফ্লেম। এই অর্কিডটি অনেকটা আপনার অ্যাকল্যান্ডিয়া এবং হিডেন গোল্ড অর্কিডের মতো দেখতে, কিন্তু ফ্লাওয়ারটি অনেক বড় তুলনাভাবে। আর যেহেতু হিডেন গোল্ড অর্কিডগুলোর ফ্লাওয়ারগুলোর আকার ছোট, এই জন্য এই অর্কিডটিতে অনেক ফ্লাওয়ার এসে থাকে। আপনারা দেখতে পাবেন ফেলোনসিসের মতো, যেগুলো আকার ছোট হয় ফ্লাওয়ারের পরিমাণ বেশি হয়, এবং যে অর্কিডগুলো আকারে সাধারণত বড় হয় ওই অর্কিডগুলোতে ফুলের পরিমাণও কম হয়ে থাকে। যেমন ক্যাটলিয়ার যে অর্কিডগুলোতে আরও বড় ফুল হয় সেগুলোতে সাধারণত একটি বা দুটি বেশি ফুল হয় না। শুরু করছি আজকের পর্ব আমরা আলোচনা করব বর্ষাকালে অর্কিডের যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যে এখন বর্ষাকাল চলছে, বর্ষাকালে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কন্টিনিউ বৃষ্টি হয়, যেমন এখন হচ্ছে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। এছাড়া আরেকটি সমস্যা হচ্ছে টেম্পারেচার অনেক কমে যায়। টেম্পারেচার কমে যাওয়ার ফলে এবং বৃষ্টি বেশি হওয়ার ফলে আপনার অর্কিডগুলোতে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। যদিও বর্ষাকালে বৃষ্টির পানির কারণে আপনার অর্কিডের গ্রোথ অনেক ভালো হয়, নতুন শিকড় ছাড়ে এবং আপনার নতুন গ্রোথও বের হয় বেশি, কিন্তু যদি আপনারা একটু কেয়ার না করেন তবে অর্কিডে বিভিন্ন রকম সমস্যা হতে পারে। সমস্যার মধ্যে প্রথমটি হচ্ছে আপনার ক্রাউন রট। ক্রাউন রট হচ্ছে, যদি অর্কিডে, এটা হচ্ছে একটি সিম্পোডিয়াল অর্কিড, মনোপোডিয়াল অর্কিড যেমন আপনার ভ্যান্ডা অথবা আপনার ফ্যালেনক্সিস অর্কিডগুলোতে সাধারণত একটি প্লান্ট থাকে যেটা আপনার কন্টিনিউ উপর দিয়ে গ্রো করে, কিন্তু সিম্পোডিয়াল অর্কিড আপনি দেখতে পারবেন অনেকগুলো পাশ থেকে নতুন নতুন গ্রোথ বের হয়। এই জন্য একটি গ্রোথ নষ্ট হলেও তেমন একটা সমস্যা হয় না। কিন্তু আপনার মনোপোডিয়াল অর্কিড যেগুলো আছে সেগুলোর যদি আপনার দুইটি পাতার ভিতরে যদি কখনো পানি ঢুকে যায় কন্টিনিউ এবং পানিটি জমে থাকে এবং ঠিকমতো যদি না শুকায়, ওই ক্ষেত্রে আপনার অনেক সময় ভিতরে আস্তে আস্তে পানি ঢুকে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া এবং ভাইরাসের আক্রমণ হয়ে এই প্লান্টটি পচে যেতে পারে। এখান থেকে পচে যায় আস্তে আস্তে ওষুধটি ভিতরে ঢুকে যায় এবং ক্রাউনে গিয়ে অন্য অন্য কেইনকেও আক্রমণ করে এবং একসময় পুরো প্লান্টটি নষ্ট হয়ে যেতে পারে। আর এটি যদি সিম্পোডিয়াল অর্কিড হয়, যেমন ফ্যালেনক্সিস এবং ভ্যান্ডা, ওই ক্ষেত্রে প্লান্টটিকে বাঁচানো খুবই কষ্ট হয়ে যায়। ক্রাউন রট থেকে অর্কিড বাঁচানোর জন্য প্রধান উপায় হচ্ছে সকালবেলা পানি দেওয়া, আর যদি কন্টিনিউ বৃষ্টি হয় ওই ক্ষেত্রে বৃষ্টির থেকে প্লান্টগুলো দূরে রাখা। যদি দূরে রাখা সম্ভব না হয়, যদি পসিবল হয় একটু ঢেকে দেওয়া যেতে পারে, অথবা যদি আপনার জায়গা না থেকে থাকে প্লান্টগুলো একটু এইভাবে রাখুন, একটু নামিয়ে রাখুন এইভাবে, অথবা আপনার এইভাবে যদি রাখেন তাহলে সহজে এই দুই পাতার ভিতরে পানি জমতে পারবে না এবং পানি না জমার কারণে আপনার সহজে ক্রাউন রটও হতে পারবে না। আপনার গ্রোয়িং এরিয়াতে যদি ফ্যান থাকে তাহলে ফ্যান ছেড়ে দিন। ফ্যান ছেড়ে দিলে যেটা হবে, দুই পাতার মাঝখানে যে পানিটি জমে এটি সহজে শুকিয়ে যাবে। আর একটা জিনিস খেয়াল করবেন, যাদের গ্রোয়িং মিডিয়ার ভিতরে, এখানে দেখুন কোকো হাসকে গ্রো করা, যারা গ্রোয়িং মিডিয়া হিসেবে আপনার স্প্যাগনাম মস ইউজ করেন, স্প্যাগনাম মস আমাদের বৃষ্টির সিজনের জন্য খুবই খারাপ, কারণ স্প্যাগনাম মস কন্টিনিউ বৃষ্টিতে পানি শুকোতে দেয় না। ওই ক্ষেত্রে যেটা হয়, আপনার রুট রট হওয়ার সম্ভাবনা থাকে এবং রুট রট থেকে আস্তে আস্তে ক্রাউন রটে পরিণত হয়। দ্বিতীয় সমস্যা হচ্ছে পাতায় সমস্যা হওয়া। পাতায় সমস্যা আপনার যে কোনো অর্কিডে হতে পারে। বৃষ্টির পানি জমে গিয়ে ঘন ঘন পাতার মধ্যে দাগ হতে পারে, সফট ওয়াটার স্পট, যেটা আপনার এমনিও পানি দিলে যে দাগগুলো হয় এই ধরনের। বর্ষাকালে পাতায় একটি সমস্যা হতে পারে, যেমন পাতাতে পানি জমে বিভিন্ন রকম ভাইরাল এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, অথবা বিভিন্ন ধরনের সফট ওয়াটার স্পট হতে পারে। কিন্তু ওই সফট ওয়াটার স্পট কোনো সমস্যা না, আপনি চাইলে এটি ক্লিন করে ফেলতে পারবেন কোনো ধরনের লিফ ক্লিনার দিয়ে, অথবা আপনি যদি ভালো মতো সোপ এবং আপনার সফট মাইক্রোফাইবার ক্লথ ব্যবহার করে আপনি পরিষ্কার করতে পারবেন। কিন্তু আরেকটি যে সমস্যা হয়, পাতার মধ্যে আপনার কালো কালো দাগ হয়ে যায় এবং একসময় পাতাটি নষ্ট হয়ে যেতে পারে। এটি হয় সাধারণত বেশি পানি জমে, এবং পানিটি যখন পাতা দিয়ে ইভাপোরেট না করতে পারে, যেহেতু টেম্পারেচার কম থাকে এবং হিউমিডিটি বেশি থাকে, ওই জায়গাটায় পানির প্রেশার ক্রিয়েট করে একসময় পাতার ভিতরে একটি ফুসুরি মতো দাগ হয়ে যায়। অনেকটা পুড়ে গেলে যেমন হয় ওই ধরনের একটা দাগ হয় এবং আস্তে আস্তে একটু মোটা হয়ে পাতাটি ওই জায়গাটা পচে যায় এবং
এবং ওই পচাটি কন্টিনিউ করে করে আস্তে আস্তে পুরো পাতাটি নষ্ট হয়ে অনেক সময় পুরো অর্কিডটিও নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। 3 নাম্বার সমস্যা হচ্ছে রুট রট। রুট রট হওয়ার কারণ হচ্ছে আপনার পানি জমে থাকা। পানি জমে থাকা আপনার কন্ট্রোল করার জন্য এমন ধরনের রুট আপনার পটিং ম্যাটেরিয়াল ব্যবহার করতে হবে যেটি সহজে পানি ধরে রাখে না, যেমন কোকো হাস্ক অথবা আপনার কোনো ধরনের বার্ড চিপস। আপনি যদি স্প্যাগনাম মস ব্যবহার করে থাকেন তবে বসার আগে আগে অবশ্যই স্প্যাগনাম মস সরিয়ে নেবেন, অথবা যারা অনেকে উপরে স্প্যাগনাম মস দেন ময়েশ্চার ধরে রাখার জন্য, বসার সিজনে ওই জায়গা থেকে স্প্যাগনাম মসটি সরিয়ে নেবেন, তাহলে আপনার এই ধরনের রুট রট হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং অর্কিডটি বর্ষার সময় মাঝে মাঝে ভালো মতো ইন্সপেক্ট করবেন, আর পানি দেওয়ার সময় অবশ্যই সকালে দিবেন এবং খেয়াল করবেন যেন সন্ধ্যা এবং বা একদিন নেক্সট ডের ভিতরে পানিটি শুকিয়ে যায়। আর যদি পানি ঠিক মতো না শুকায় বর্ষাকালে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই যতক্ষণ পর্যন্ত রুট আপনার পটিং ম্যাটেরিয়ালে পানি থাকে। 4 নাম্বার সমস্যা হচ্ছে নিউ গ্রোথ নষ্ট হয়ে যাওয়া। অর্কিডে যে নিউ গ্রোথটি থাকে সেটি ব্যাকটেরিয়া এবং বিভিন্ন রকমের ভাইরাসের ইনফেকশন বেশি হয়, কারণ যেহেতু গ্রোথটা নতুন হতে থাকে ওই ক্ষেত্রে ওইটার ভিতরে যে টিস্যুগুলো থাকে অনেক সফট থাকে এবং সহজেই খুব পানি দ্বারা আপনার বিভিন্ন রকমের অসুখ বিসুখ সৃষ্টি হয়। যখন বৃষ্টি হয় এবং বৃষ্টির পানিটি 2 পাতার মাঝখানে নিউ গ্রোথের মাঝখানে ঢুকে যায়, এদিক দিয়ে ঢুকে জমে থাকে, আস্তে আস্তে নিউ গ্রোথটি নষ্ট হয়ে যায়। এই গ্রোথটিতে পানি জমলেও সহজে নষ্ট হবে না, কিন্তু যেটা যদি নিউ হতো আপনার 1 দিন বা 2 দিন পানি জমলেই প্লান্ট ওই পার্টটা নষ্ট হয়ে যেত, একসময় পচে যেত। আপনারা অনেকে খেয়াল করেন আপনার বর্ষার সময় অনেক নিউ গ্রোথ আসে কিন্তু গ্রোথগুলো পচে যায়। এটিকে আপনার সমাধান একটা হচ্ছে প্লান্টটি এইভাবে রাখা, অথবা আপনি যদি উল্টিয়ে রাখেন এইভাবে রেখে দেন তাহলে আপনার পানি জমবে না এবং ওই ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না। সেকেন্ড সমাধান হচ্ছে আপনার পলিথিন দিয়ে নিউ গ্রোথটি ঢেকে দেওয়া। একটা ছোটো পলি দিয়ে নিউ গ্রোথটি ঢেকে দিতে পারেন এবং খেয়াল করবেন ওটির ভিতরে যেন ময়েশ্চার জমে না থাকে। সবচেয়ে ভালো হয় প্লান্টটি যদি বৃষ্টি হচ্ছে না এমন একটি জায়গায় সরিয়ে রাখা, অথবা আপনার গ্রোয়িং এরিয়াতে প্লাস্টিক দিয়ে যদি এটিকে প্রোটেক্ট করা যায়, এটা সবচেয়ে হচ্ছে ভালো। বর্ষার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনার প্রয়োজন না হলে পানি দেবেন না। 2 হচ্ছে ময়েশ্চার বেশি থাকলে আপনি যদি সম্ভব হয় টেবিল ফ্যান অথবা কোনো প্যারাস্টাল ফ্যান দিয়ে আপনার অর্কিড গ্রোয়িং এরিয়াটা শুকিয়ে ফেলার চেষ্টা করবেন। অবশ্যই অর্কিডের পটিং মিডিয়া পরিষ্কার রাখবেন, পুরাতন পাতা ফুল এসব ফেলে দেবেন, কারণ এগুলো পচে আপনি বিভিন্ন রকম সমস্যা হতে পারে। আজ এই পর্যন্তই। অর্কিড বিষয়ক আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তবে আমাদের ইউটিউব কমেন্ট বক্স অথবা আমাদের ফেসবুক পেজে লিখে জানান, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।